খান মোহাম্মদ মৃধা মসজিদ। দূর থেকে দেখলে মনে হতে পারে স্থাপনাটি পোড়ামাটির তৈরি। পুরাকীর্তি হিসেবে সংরক্ষিত খান মোহাম্মদ মৃধার এই অমর কীর্তিটি মুসল্লিদের নিয়মিত পদচারণায় আজও জমজমাট। মসজিদটি ধর্মপ্রাণ মুসলমানদের জন্য এক আকর্ষণীয় স্থান হিসেবে এখনও সমাদৃত। সেদিন আমরা জুমার নামাজ পড়তে গিয়েছিলাম এ মসজিদে। নামাজ শেষে ঘুরে ঘুরে দেখার চেষ্টা করলাম মসজিদ কমপ্লেক্সটি। পুরনো ঢাকায় অবস্থিত ঐতিহাসিক লালবাগ কেল্লা। লালবাগ কেল্লার গেট ধরে রহমতুল্লাহ বালক উচ্চ বিদ্যালয়ের সামনে দিয়ে কিছু দূর হেঁটে গেলেই চোখে পড়বে অদ্ভুত সুন্দর এই মসজিদটি। গেট দিয়ে ভিতরে ঢুকতেই দেখা মিলবে উন্মুক্ত এক প্রাঙ্গণের। ডান পাশটা একেবারে খোলামেলা। সেখানে লাগানো হয়েছে নানা ধরনের শোভাবর্ধনকারী বৃক্ষ, আর বাম পাশেই রয়েছে একটি প্রাচীন স্থাপনা। মাটি থেকে প্রায় 17 ফুট উঁচু প্ল্যাটফর্মের ওপরে তৈরি এই স্থাপনাটি খান মোহাম্মদ মৃধা মসজিদ। উঁচু মঞ্চের পূর্ব দিকে প্রায় মাঝামাঝি অবস্থানে বহু ধাপ বিশিষ্ট একটি সংকীর্ণ সিঁড়িপথ রয়েছে। এই সিঁড়িপথের উপরাংশে খিলান সম্বলিত তোরণদ্বারের মাধ্যমে মসজিদ ও মাদ্রাসা সম্বলিত মঞ্চে ওঠা যায়। উঁচু ও ব্যতিক্রমধর্মী চমৎকার অবকাঠামোর কারণে মসজিদ কমপ্লেক্সটি একই ধরনের অন্যান্য স্থাপনা অপেক্ষা অনেক বেশি আকর্ষণীয় ও সমৃদ্ধ। পুরান ঢাকার ঐতিহাসিক লালবাগ কেল্লার ঠিক পাশেই মুঘল স্মৃতি বহন করে দাঁড়িয়ে আছে প্রায় 350 বছরের পুরনো খান মোহাম্মদ মৃধা মসজিদ। স্থানীয় লোকেরা যার নাম দিয়েছে দোতলা মসজিদ। 1704-1705 খ্রিস্টাব্দে ঢাকার প্রধান কাজী খান মোহাম্মদ এবাদুল্লাহর নির্দেশে খান মোহাম্মদ মৃধা এই মসজিদটি নির্মাণ করেন। প্রায় 17 ফুট উঁচু প্ল্যাটফর্মের উপর বানানো হয়েছিল মসজিদটি। মূল মসজিদের কাঠামো 3 গম্বুজ বিশিষ্ট এবং এর চারদিকে ছোট ছোট প্রায় 20-25টি মিনারের মতো অবকাঠামো রয়েছে। মসজিদের নিচের তলায় লালবাগ কেল্লার কর্মচারীদের থাকার স্থান করে দেয়া হয়েছে। উপর তলায় নামাজ পড়া হয়। মসজিদটির উত্তর পূর্ব কোণে রয়েছে একটি ছোট্ট মাদ্রাসা। ডান পাশের বাগানের পাশেই রয়েছে একটি পরিত্যক্ত কুয়া। আগে এই কুয়া থেকেই মসজিদের পানি সরবরাহ করা হতো। মসজিদ আর মাদ্রাসা ছাড়া বাকি অংশ সম্পূর্ণ উন্মুক্ত। ধারণা করা হয় উন্মুক্ত প্রাঙ্গণে শিক্ষার্থীদের পাঠ দান করা হতো, আর নিচের ঘরগুলো ছিল থাকার জায়গা। প্রাচীর বেষ্টিত মসজিদ আঙ্গিনার সাথে লালবাগ কেল্লার স্বরূপ ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। 3টি বড় গম্বুজ ও অল্প কিছু লম্বা মিনার বিশিষ্ট এই মসজিদের উচ্চতা নিচ থেকে 5.18 মিটার, উত্তর থেকে দক্ষিণে যার দৈর্ঘ্য 38.10 মিটার এবং পূর্ব থেকে পশ্চিমে যার দৈর্ঘ্য 28.16 মিটার। সপ্তদশ শতাব্দীতে সম্রাট শাহজাহান কর্তৃক নির্মিত দিল্লির লাল কেল্লার সাথে এই মসজিদের অল্প বিস্তর সাদৃশ্য পাওয়া যায়। মসজিদটি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের নিয়ন্ত্রণাধীন থাকলেও মসজিদ কমিটির মাধ্যমে এলাকাবাসীর সহযোগিতায় এটি পরিচালনা করছেন স্থানীয়রাই। শেষে বলতে চাই, মসজিদের নিচের অংশটুকু সংস্কার করে ইসলামী শিক্ষা কার্যক্রম পরিচালনা এবং ইসলামী গণগ্রন্থাগারে রূপ দিতে পারলে এটির আবেদন ও অবদান বহুলাংশে বেড়ে যাবে।